জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেশি মুরগির ডিমের উপরে একটি ছটপটে কোয়েল পাখির বাচ্চা মনের আনন্দে খেলাধুলা করছে। আসলে আমি দেশি মুরগির ডিমের সাথে ইনকিউবেটর মেশিনে ৩ টি কোয়েল পাখির ডিম পরীক্ষামূলকভাবে দিয়ে দেখলাম যে আসলে দেশি মুরগির ডিমের সাথে কোয়েল পাখির বাচ্চা ফুটে কিনা। যাই হোক, ইতিমধ্যে ৩ টি ডিমের মধ্যে একটি বাচ্চা ফুটে গিয়েছে। আর ২ টি ডিম এখনো ফুটে নাই। চেষ্টায় আছি, ইনশাল্লাহ দেখি বাচ্চাগুলা ফুটে কিনা।